হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেক ভাই আমাকে কমেন্ট করেছে, দাদা ভালো একটি ব্র্যান্ডের সিলিং ফ্যানের নাম বলুন। আমি বলবো বর্তমান বাজারের সবার শীর্ষে BRB ব্র্যান্ডের লাভলি ফ্যানটি কিনুন। এই ফ্যানটিতে রয়েছে প্রচুর বাতাস এবং বিদ্যুৎ সাশ্রয়। এই BRB এই ফ্যানটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি হওয়ায় সহজেই মরিচা ধরে না এবং 100% তামার তার দ্বারা তৈরি। BRB ফ্যান রয়েছে 7 বছরের গ্যারান্টি। বাজারে অনেক ব্র্যান্ডের ফ্যান আছে, তবে তার চেয়ে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি BRB ফ্যানটাই সেরা। আপনারা যেটাই কিনবেন বাজার যাচাই বাছাই করেন। কোম্পানির রেট দেওয়া আছে 3510 টাকা, কিন্তু দামাদামি করে ক্রয় করলে অবশ্যই 32 থেকে 3250টার মধ্যে পাবেন। যেখান থেকে কিনেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিনেন, 3200 বা 3300 এর ঊর্ধ্বে যাবে না। BRB ফ্যানটির বাতাস প্রচুর ঠান্ডা, যা অন্য কোনো ব্র্যান্ডের ফ্যানের সাথে তুলনা করা যাবে না।